হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল শশী ওয়ার্ল্ড 2020-তে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের দেখাবো ঘরোয়া পদ্ধতিতে কীভাবে বাচ্চাদের সর্দি কাশি দূর করা যায়। সেই জন্য আমি একটা মাঝারি সাইজের কমলা ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। আমার বাবু ছোট, আমি সেই কারণে কমলাটা একটাই নিয়েছি। যাদের বাবু একটু বড় তারা চাইলে 2টা বা 3টা নিয়ে নিতে পারেন। এই পর্যায়ে আমি খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। নিয়ে এখন আমি কমলাটার মধ্যে থেকে জুস বের করে নেব। আমি আমার হাতটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, তাই আমি হাত দিয়ে জুসটা বের করে নিচ্ছি। আপনারা চাইলে হ্যান্ড জুসার দিয়ে বের করে নিতে পারেন। আমি সেটা করিনি, আমি এক পিস করে হাত দিয়েই জুসটা বের করে নিচ্ছি। আমরা সকলেই জানি কমলাতে ভিটামিন সি থাকে। আমাদের যখন বড়দের সর্দি কাশি হয়ে থাকে, যখন আমরা ডক্টরের কাছে যাই, তখন ডাক্তার আমাদের প্রচুর পরিমাণে ভিটামিন সি খেতে বলে, লেবু খেতে বলে, কমলা লেবু খেতে বলে, মালটা খেতে বলে। তাই এই হোম রেমেডিটি করার জন্য যে কোনো একটা কিছু নিলেই হবে, কমলা, মালটা বা এমনি ভাত দিয়ে খাওয়ার লেবু। আমি এক এক করে সব কোয়াগুলো থেকে জুস বের করে নিয়ে নিচ্ছি। আমার জুসগুলো বের করে নিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। চুলাতে আমি ছোট্ট একটা পাত্র বসিয়ে দিয়েছি। এই রেমেডিটা করার জন্য কোনো বড় পাত্রের প্রয়োজন নেই। এই পাত্রে আমি এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ জল। জলটা আমি দিয়ে দিলাম। জলটা যখন অল্প অল্প ফুটে আসবে, এই দেখুন আমার জলটা অল্প অল্প ফুটতে শুরু করেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরা আদা। আদা আমাদের সর্দি কাশি সারাতে বাচ্চাদের অনেক হেল্প করে। আমরা যদি বাচ্চাদের প্রতিদিন একটা করে কমলা দিয়ে থাকি বা মালটা, ভিটামিন সি সমৃদ্ধ যে কোনো একটা দিয়ে থাকি, তাহলে আমাদের বাচ্চা সর্দি কাশির হাত থেকে এমনি রক্ষা পেয়ে যাবে। এই পর্যায়ে দেখুন আমার আদাগুলো থেকে সুন্দর একটা হলুদ হলুদ ভাব ছেড়ে দিয়েছে। যখনই আদা থেকে এরকম হলুদ হলুদ ভাব ছেড়ে দিবে, তখন ভাববেন যে আমাদের এই জলটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি এই জলটা চুলা থেকে নামিয়ে নিব। নামিয়ে নিয়ে ছেঁকে নিব একটা ছাঁকনি দিয়ে। এই দেখুন বন্ধুরা, আমি জলটা ভালোভাবে ছেঁকে নিয়েছি একটি কাপে। এখন আমি সেই কমলার রসগুলো মিক্সড করে দিব। আপনারা চাইলে ওই জলের মধ্যে দিয়েও মিশিয়ে ছেঁকে নিতে পারেন, কিন্তু আমি ভিটামিন সিটা চুলাতে দিয়ে ফুটাতে চাচ্ছি না। ভিটামিন সি যখনই আপনারা চুলাতে দিয়ে ফুটাবেন, তখন তার ভিটামিনটা অনেকটাই কমে আসে। তাই কমলা তো ওটার ফোটানোর কোনো প্রয়োজন নেই। এ পর্যায়ে আমি 1 চামচ মধু মিক্সড করে দিলাম। আমার ঘরোয়া পদ্ধতিতে হোম রেমেডি তৈরি হয়ে গেছে। এই হোম রেমেডিটা আপনারা চাইলে 6 মাস পর থেকে যে কোনো বাচ্চাকে খাওয়াতে পারেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক করে দিবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।